হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল পৌলমীর সাতকাহনে। একটা কথা আমি লাইভে বলেছিলাম যে আমি কিন্তু স্নিজিং পার্ট 3 চ্যালেঞ্জ নিয়ে অফকোর্স আসতে চলেছি এবং সেটাতে থাকবে একটা টুইস্ট। সেই টুইস্টটা হলো দিস গার্ল। আমি এবার স্নিজিং চ্যালেঞ্জ যেটা করতে চলেছি সেটা কিন্তু আর একা না, আমার সাথে আছে আমার পার্টনার, আমার লিটল সিস্টার। তো ওকে নিয়ে করব স্নিজিং চ্যালেঞ্জ। এবার স্নিজিং চ্যালেঞ্জটা করব আমরা দুটো ভাগে, মানে আমরা করব দুটো জিনিস নিয়ে। সেটা হলো প্রথমেই চিরাচরিত লম্বা একটা কাগজ রোল করে নিয়েছি, এটা নিয়ে আমরা হাঁচবো। তো এটা নিয়ে হাঁচার পরে আমরা কি করব, উই উইল ব্লো আওয়ার নোজ। সেটা আমরা কিসে করব, করব টিস্যু পেপারে। তারপর আমরা যাব আমাদের সেকেন্ড স্টেপে এবং ঠিক ওই একইভাবেই কিন্তু আমরা আমাদের স্নিজিং চ্যালেঞ্জটা কমপ্লিট করব। আমাদের দুজনের হাতে আছে টিস্যু পেপার অ্যাজ ওয়েল অ্যাজ কাগজের এই কোনটা। সো আমরা এবার শুরু করব আমাদের নাক খোঁচানো আর মন দিয়ে শুরু করব হাঁচা। সো বলো, শুরু কর। মাই গড, তোমরা তো জানোই যে আমার অবস্থাটা কতটা খারাপ হয়ে যায়। হ্যাঁ গন, বনু খুব আস্তে আস্তে হাঁটছিস, জোরে জোরে হাসতে হবে। হ্যাঁ মাগো, খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে। নেই মনে হচ্ছে আমি আর ভূতল্লাতে এত হেঁচে হেঁচে। তারপরে ও হেরে গেছে। আমি কিন্তু আর হারিনি। নাক টাক সব লাল হয়ে গেছে। নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমরা যেটা চুজ করেছি সেটা হলো একটা ছোট্ট ফেদারের পিস নিয়ে নিয়েছি। আমি তো যাই নাকে একটু খোঁচাই দেখা যাচ্ছে। আমার অবস্থা তো সবসময় খারাপ হয়ে যায়, তোমরা জানোই। আই গুডনেস, ওর তো হাঁচি পাচ্ছেই না, আর আমার অবস্থা হেঁচে হেঁচে একেবারে বাবা চোখ দিয়েও জল বেরিয়ে যাচ্ছে। Someone please save me. বাট এটা বলতে হবে যে এটার থেকে কাগজটা বেশি মানে এফিশিয়েন্ট বা বেশি কাজ করছিল। হ্যাঁ বেশি একটা, আমি জানি না, আমার তো এটাতে বেশি কাজ করছে, তোর কেন করছে না আমি জানি না। এটা খুব সরু আর এটা খুব পকি এবং নাকে তো ভীষণই পোক করছে। আমার তো মানে যেতে না যেতেই হাঁচি পড়ছে, কিন্তু তোর কি করে পড়ছে না আমি বুঝতে পারছি না। আমি এটাতে খুব, সেটাও হতে পারে।
আমার অবস্থা খুব খারাপ, চোখ দিয়ে ফাইনালি she has sneezed. তো I have blown my nose too. তো আজকে আমরা আমাদের স্নিজিং চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, তাই আমরা দুজনেই বলবো তাহলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিতে হবে। আর দেখা হবে আবার কোনো না কোনো ব্লগ বা ভিডিওতে বা লাইভে। আর ততক্ষণ অবধি নিজেদের খেয়াল রাখবে, পরিবারের সকলের খেয়াল রাখবে। সো টিল দেন সবাইকে আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর সবাইকে টাটা।